একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আপনার কবিতা থেকে দুটো লাইন আমরা শুনতে চাইবো। ওকে, আমার সম্প্রতি যে কবিতাটি রিলিজ হয়েছে কবিতার বই, সেখান থেকে আমি টাইটেল কবিতাটি আমি একটু পাঠ করি। ওকে, যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি মানুষ, যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি গ্রহ গ্রহান্তরের। তোমার কোনো দেশ নেই, কাল নেই, তুমি কালোত্তীর্ণ। তোমাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে মহাজাগতিক ঘূর্ণন, যেন তুমিই মহাজাগতিক কাবা। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণে তুমি ফিলিস্তিনের সেই শিশু যে ইসরায়েলি ট্যাঙ্কের দিকে সর্বশক্তি দিয়ে ছুঁড়ে মারছে ঢিল, আর তুমিই ছিলে তিয়ানআনমেনে সারিবদ্ধ উদ্ধত ট্যাঙ্কের সামনে দাঁড়ানো রহস্য পুরুষ। পার্থিব মানুষ তোমার পরিচয় না জানলেও আমি ঘোষণা দিচ্ছি তোমার নাম, তুমিই ছিলে ইনসাফ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ছিলে, আমি তোমাকে সাউথ ভিয়েতনামের জঙ্গল ফুরে বেরিয়ে আসতে দেখেছি সাইগনের দিকে, আর তোমার ভয়ে দূতাবাসের ছাদের উপর থরথর করে কাঁপছিল পলায়নরত মার্কিন হেলিকপ্টার। হে ইনসাফ, আমি তোমাকে চিনি, তুমি সেই পাঁচশির উপত্যকার সিংহ, কাবুল কান্দাহারের চিতা, পরাজিত ঘরে ফেরা শেষ রুশ যোদ্ধার নলে, রাইফেলের নলে তুমি গুঁজে দিয়েছিলে পারস্যের গোলাপ। হিন্দুকুশ পর্বত চূড়ার শুভ্র বরফের শিরস্ত্রাণে প্রতিফলিত সূর্য তোমাকেই সকাল বিকেল করে কুর্নিশ। তোমার আস্তিন গোটানো বলিষ্ঠ হাতের হাতুড়ি শাবল ভাঙছিল বার্লিনের দেয়াল, রেসকোর্সের তর্জনী তোলা হাত তোমার, কালুর ঘাটের বিদ্রোহী কণ্ঠস্বর তোমার, স্তালিনগাদের লাল পতাকা উড্ডীন ছিল তোমারই হাতে, তুমি আরাকানের ধান খেতের আয়ল ধরে হেঁটে যাচ্ছ, ল্যান্ডমাইনে ক্ষতবিক্ষত তোমার পা, যে পায়ের ছোপ ছোপ দাগে তৈরি হচ্ছে কাশ্মীরের স্বাধীনতার পতাকা। হে ইনসাফ, আমি তোমাকে চিনি, তুমি গাজা ওয়েস্ট ব্যাংকের জলপাই বনের দোয়েল, অনবরত গাইছো ইন্তেফাদা ইন্তেফাদা ইন্তেফাদা। এই জুলুমের পৃথিবীতে তুমি যতই মানুষের মতো দেখতে হও না কেন, শুধু যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে, শুধু ততক্ষণই তুমি মানুষ, শুধু ততক্ষণই তুমি মানুষ। কি সুন্দর করে আবৃত্তি করলেন, ভীষণ ভালো লাগলো ভাইয়া। আগামী দিনগুলোর জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর সবসময় সুস্থ সুন্দর চিন্তার সাথে থাকুন যেমনটি এতদিন ধরে থেকে এসেছেন, এবং সুস্থ সংস্কৃতির চর্চা করাটা আমাদের জন্য এই সময় ভীষণ রকমভাবে জরুরি, সেটার সাথে আছেন, অনেক অনেক শুভকামনা রইল। আর আমাদের আয়োজনে আসবার জন্য অনেক অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ।